আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনক গ্রাম, হাটের পাশে আমার বাসা ভাই। হ্যাঁ, আমার এখানে ভাই নেপালি গির বাচ্চা আছে, সার বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়াম আছে, রানী বিটের বাচ্চা আছে। ভাই অল্প কালেকশন করে জাতমান দেখি কালেকশন করি, যথেষ্ট পরিমাণ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টে গরু কালেকশন করছি। আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাদের সাথে মিল আছে কি না। আজকে কি বক্তা সার দুইটা দেখাবেন? জি ভাই, দুইটা বাচ্চা, দুইটাই দেখাবো। আচ্ছা, তো সার বাচ্চা চলেন তাহলে বক্তা বাচ্চা আর সার বাচ্চাগুলো আমার দর্শকদের দেখান। আচ্ছা ঠিক আছে, দেখান দর্শকের। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা সার বাচ্চা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে সার বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটা একটা 100 নেপালি ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। বাচ্চা যাকে বলে সে রাজুকে বাচ্চা ভাই। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, বাচ্চার 4টা পাও, এত মোটা ভাই, অসাধারণ। এবং মাথার গেটআপটা দর্শকের দেখান, এবং প্লাস নাভি, গলার কুম্বল মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। এখানে গল্পর কিছু নাই ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাদের সাথে কতটা মিল আছে ভাই। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা ভাই আনুমানিক কেনা জিনিস তো অ্যাকুরেট না, 9 মাসের মতন বয়স হবে ভাই। এখনই দেখেন কতটা কল হাইট, অসাধারণ কল হাইট, এবং ডবল নাভি, মানে বাচ্চার জগতের শ্রেষ্ঠ ভাই। সাইদ ভাই দামটা কেমন রাখছেন এখন? ভাই 1 আর 2 এর দুইটাই নেপালি গির বাচ্চা, দুইটার দামটা আর কি একসঙ্গে আমি বলবো দর্শকের। বন্ধুরা দেখলেন এক নম্বর সার বাচ্চা। জি ভাই। আর তারপরে দেখছেন 2 নম্বর সার বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে। 2 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত হয়। এটাও একটা নেপালি ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। ওটা একটু 1 নম্বরটা একটু বড়, 2 নম্বরটা একটু ছোট ভাই। দুটা বাচ্চা ডবল নাভি এবং কান এবং গলার কুম্বল দর্শকের দেখান, পাত পাগুলো কত মোটা এবং কতটা হাইট হবে ভাই বাচ্চা এগুলো। এটার বয়সটা কেমন আছে ভাই? এটা বয়সটা 8 মাসের মতো আনুমানিক ভাই। আনুমানিক 8 মাস হবে। জি জি। বন্ধুরা দেখলেন এটা আপনারা 2 নম্বর সার বাচ্চা। জি ভাই। দুটা বাচ্চা ভাই 100 বাচ্চা ভাই। অনেক সময় টাকা থাকলে এসব বাচ্চা মিলানো যায় না, আর আমি কালেকশন করি ভাই অল্প, তবে জাত মানে শ্রেষ্ঠ, দর্শক যেন ক্ষতিগ্রস্তের মধ্যে না পারে। এটা দেখছেন ভাই 1 নম্বর নেপালি গির বাচ্চা, 100 বাচ্চা যাকে বলে, যেমনি কালার মানে এর প্রশংসা গাহার মতন ভাই কিছু নাই। দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা এবং কাজের সাথে জিনিসের ঠিক আছে কিনা। এই বাচ্চাটা হচ্ছে ভাই নেপালি গির, এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা ভাই। দুটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে দাম রাখছে 1,50,000 টাকা ভাই। এর মধ্যে অল্প কিছু সম্মান করবো, আমারই কিছু না। বাচ্চার জগতের শ্রেষ্ঠ, দর্শক দেখলে বুঝতে আসলে কতটা পার্সেন্টের বাচ্চা ভাই। বন্ধুরা এটা দেখছেন আপনারা 1 নম্বর এটা একটা বক্তা বাচ্চা। জি ভাই। সাইদ ভাই 1 নম্বর এই বক্তা বাচ্চাটা জাতমান বয়স ভাই এটা একটা রানী বিটের বাচ্চা ভাই। বাচ্চার মাথাটা দেখান কতটা ছোট, কানগুলো অনেকটা ছোট, সেই শ্রেষ্ঠ বাচ্চা ভাই। খুবই হাইট হবে এবং বিগ বডির একটা গাভী ভালো ভাগ বাচ্চা রাখলে ভাই। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা ভাই মানে আনুমানিক কেনা জিনিস তো 8 মাস প্লাস মাইনাস হতে পারে ভাই, এখন বলতে নাই দাদা। যেটা যেমন ভাবে মানে একটা এর গ্রোথ দেখে একটা আইডিয়া দেখে, হাইট দেখে আমরা আইডিয়া দেখে বলি ভাই। নেক্সটগুলো অনেকটা ছোট, খুবই একটা ভালো বাচ্চা ভাই। আচ্ছা, ওলান পালানটা দেখেন। হ্যাঁ, ওলান পালানটা দর্শককে দেখাবো ভাই। 4টা নিপুল, দেখেন 4টা নিপুল 4 জায়গায় খুব সুন্দর আছে ভাই, খুব ভালো পজিশনে আছে। 4টা নিপুল আছে, খুবই ভালো। ঠিক আছে, নিপেল 4টে আছে, খুবই ভালো ভাই। দেখছেন খুবই ভালো ভাই। আর আমরা খুবই পাতলা, খুবই সফট গলা ভাই, লম্বা চওড়া আছে, অনেকটা হাইট ভাই। এটা বিগ বডির গাছ ভালো পাক বাসায় রাখলে। হ্যাঁ, 1 নম্বর বক্তার দাম কেমন রাখছেন? এটা ভাই ফিক্স 65,000 টাকা। 1 নম্বর বক্তার দাম ফিক্স 65,000 টাকা। কোনো দামাদামি চলবে না, কোনো সম্মানও করা যাবে না ভাই জায়গাটা, মানে একদম। কারণ চাইলে অনেক টাকা চাওয়া যায়, 75,000 টাকা দাম চাইলে সম্মান করা যায়। আসলে সে জাতের বাচ্চা নয় ভাই, এটা রানী বিটের বাচ্চা, 100 বাচ্চা। ঠিক আছে ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা। জি ভাই। মাশাআল্লাহ খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, একদম পরিপূর্ণ সুস্থ, একটা বাচ্চা কোনো অসুস্থ বাচ্চা নাই ভাই। এটা জাতমান বয়সটা ভাই 3 নম্বর। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়াম ভাই, ডবল বডির বাচ্চা। বাচ্চাটা 4টা পা অনেকটা মোটা এবং খুরগুলা খুব সুন্দর খুর, মানানো খুর। ঠিক আছে ভাই, বাটি খুর যাকে বলে। সামসুসারও অনেকটা কল পাতলা, এবং দুধের ভ্যানগুলো দেখেন কলে এখনই কুল ভাসিয়ে গেছে। দর্শকে দেখেন প্রকৃত দুধের ভ্যানগুলো এখনই ভাসিয়ে গেছে ভাই, বললেন। এবং মাজাটা কল অনেকটা ভারী।
খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, খুবই হাই কোয়ালিটি। দেখছেন ওই নেস্টের সরও খুবই ভালো ভাই। দেখি উলান পালানটা। হ্যাঁ উলান পালান দর্শককে দেখান, দেখেন নেবে ঠিক আছে, চারটে আছে, নিপুল 4 জায়গা। চামড়াটা খুব পাতলা ভাই, শান্ত স্বভাবের বকনা দেখা যাচ্ছে। একবার শান্তশিষ্ট, মানে যে কোনো একটা মানে পোলা পানো দোয়াতে খুব পারবে, শান্ত স্বভাবের বকনা। খুবই শান্তশিষ্ট ভাই। 2 নম্বরের বকনাটা বয়স কেমন হবে ভাই? ভাই এটা আনুমানিক 10 মাসের মতন হবে। মাথাটা ছোট আছে, গলাটা ঠিক আছে দেখছেন। জি জি ভাই। সাইড ভাই 2 নম্বর বকনার দাম কেমন রাখছেন? ভাই 2 আর 3 এটা দুইটা জোড়া, দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো ভাই। দেখলেন এটা আপনারা 2 নম্বর বকনা। দেখছেন 3 নম্বর বকনা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, একদম পরিপূর্ণ সুস্থ। সাইড ভাই 3 নম্বর এই বকনাটা যা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডবল বডির বাচ্চা, দর্শকের দেখান। খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। মাজার খুঁটগুলো দেখেন একবারে বাটি খুঁট, এবং খুবই ভালো, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা এটার ভাই। বয়সটা কেমন হবে? এটার বয়স আনুমানিক 10 মাসের মতন। এবং দুধের উলানের জায়গাটা দেখেন ভাই, এখান থেকে একটা শিন নামিয়েছে, দেখছেন এখান থেকে একটা শিন নামিয়ে গেছে, মানে জায়গাটা। উলান পালানটা দেখান তো। হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই, দর্শক দেখলে না দেখলে কি করে বুঝবে। যথেষ্ট পরিমাণ আল্লাহ পাক যতটুকু যা দিছে আর কি ততটুকু দেখাচ্ছি। এবার 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা সফট আর খুবই ঠিক আছে, নিবে শান্ত, 4টে আছে, খুবই শান্তশিষ্ট, খুবই চামড়াটা একেবারে লুজ ভাই। দেখছেন খুবই তলি, মানে মনে এখন একটা গাব গরু যে তলা হয় সে তলা ভাই। বন্ধুরা দেখলেন এটা আপনারা 3 নম্বর বকনা। জি ভাই। ওটা দেখছিলেন আপনারা হচ্ছে 2 নম্বর বাচ্চা, আর এই বাচ্চাটা হচ্ছে 3 নম্বর বাচ্চা। এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে 1,50,000 টাকা দাম রয়েছে, একটু সম্মান করবো ভাই, আমারই কিছু না, কারণ যার পার্সেন্টের বাচ্চা কিনতে হলে সবসময় দাম দিয়েই কিনতে হয় ভাই। দুইটা বাচ্চা খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। দেখছেন 4 নম্বর বকনা, খাওয়া ঠিক আছে, খুব হাই কোয়ালিটি ভাই, অনেক বিগ বডি একটা ভাই, 4 নম্বর, এটা ডবল বডি। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই বাচ্চা, ডবল বডির বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের। মাজাটা করে অনেকটা করে ভারী ভাই, অনেকটা ভারী। ওর চামচুচা খুবই পাতলা ভাই। এটার বয়সটা কেমন হবে? এটা বয়স 12 মাস প্লাস হবে ভাই। উলান পালানটা দেখ। হ্যাঁ দর্শকের দেখাবো ভাই। দেখেন 4টা নিপুল 4 জায়গায় আছে। হ্যাঁ দেখেন 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা করে ফাঁকাফাঁকি ভাই, বহুত দূরত্ব নিপুল আছে, বুঝতে পারছেন। দেখেন ঠিক আছে, 4টা আছে ভাই। দেখে শুনে নিবেন। হ্যাঁ দেখেন দেখে শুনে মানে সরাসরি দর্শক দেখুক ঠিক আছে, আসলে ভাই কথা কাজের সাথে কি ঠিক আছে নাকি। দেখছেন কত সুন্দর নিপুল, 4টা 4 জায়গায়, খুবই থমথমি ভাই জায়গাটা, আর একদম পেন্সিল ব্যাটার মতন লম্বা, দেখছেন। আচ্ছা সাইদ ভাই, তাহলে 4 নম্বর এই বকনার দাম কেমন রাখছেন? ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 86,000 টাকা। অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না, হয়তো 1-2 হাজার টাকা, তাছাড়া কিছু না ভাই। তাহলে 4 নম্বর বকনার দাম 86,000 টাকা। জি জি জি। এসব বাচ্চা যে কোনো জায়গাতেই ভাই আপনার দাম থাকবে 1,05,10,000। ডবল বডি বাচ্চার মাথাটা কতটা চড়া দেখছেন, যাকে গরু জাত বলে সেই জাতের গরু ভাই। ভাই যে কটা গরু দেখালাম, 2টা নেপালি গির বাচ্চা এবং 4টা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। এসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই যদি খামার করতে চায় কোনো সময় লসের সম্মুখে পাবে না ভাই। এগুলো খুবই জাতমানের, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। আর যে দামগুলো আছে একবারে সীমিত ভাই, আমারই কিছু না দাদা, নিলে ঠকবে না। ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা মোটামুটি আপনার এখানে একটা পাওয়া যাবে ইনশাল্লাহ। 2টা বাচ্চাই সবসময় থাকে ভাই, ষাঁড় এবং বকনা 2টাই থাকে। অল্প কালেকশন করে, জাত মানে সবচেয়ে ভালোটাই কালেকশন করি ভাই।